আসসালামু আলাইকুম বন্ধুগণ। নীল মাহমুদ ব্লগ আমার ইউটিউব চ্যানেল। বিশেষ কোনো কারণে আপনাদের সামনে আমার আসা হয় নাই, আজকে সামনে আসলাম। তো আপনাদের কাছে যে কথাটি বলার জন্য আমি এসেছি সেটা হলো, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার সদ্য খোলা ইউটিউব চ্যানেলটি, তাই আপনারা যদি সাপোর্ট না করেন আমি কোনোভাবেই উন্নত হতে পারবো না। আপনাদের কাছে আমার জোর অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করে আমাকে অনুপ্রেরিত করবেন। তো যাই হোক বন্ধুগণ, আমি অফিসে আছি, বেশি কিছু আপনাদেরকে বলতে পারলাম না। শুধু আপনাদের কাছে আমার জোর অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, নীল মাহমুদ ব্লগ